একঘেয়ে জীবন থেকে একটু স্বস্তির জন্য, একটু বিশ্রামের জন্য বাঙালি যা বোঝে তা হলো দীঘা। তো দুদিনের দীঘা ট্যুর করাই যেতে পারে এবং খুবই স্বল্প বাজেটের মধ্যে আজকে তুলে ধরতে চলেছি আপনাদের কাছে দীঘা, এবং তা খুবই স্বল্পের মধ্যে কিভাবে কোথায় থাকবেন, কোথায় যাবেন, কি ঘুরবেন কি না ঘুরবেন সব এই ভিডিওর মাধ্যমেই আজকে আমি তুলে ধরতে চলেছি। এবং আজকে থাকছে পার্ট 1। আর আমরা আজকে যাত্রা শুরু করেছিলাম বালি স্টেশন থেকে। তো বালি স্টেশনে সবাই ভোর উঠে আমরা বেরিয়ে পড়লাম হাওড়ার উদ্দেশ্যে। এখানে বুকু হাফ প্যান্ট পরে আছে, ওখানে রয়েছে আরও সবাই মামিরা এবং দিদি, বোন, দাদারা। তো সবাই একটু হাই করছে, প্রথমে একটু লজ্জা পাচ্ছিল, তারপরে এই যে হাই চালু করে দিয়েছে। তো এখানে হচ্ছে এই যে পায়েল, এই যে সুমনা এবং পুচকেকে নিয়ে, এটা হচ্ছে প্রদীপ এবং এটা হচ্ছে বুকু, একদম টোটাল লুক। আর এখানে বাবাইদা এটা হাই করে দিয়েছে, যাকে আপনারা কাশ্মীর ব্লগ। হ্যাঁ, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং সাথে থাকবেন। চলুন। হাওড়া টু দীঘা। এখানে মামি কিছু বলবে, বলো মামি। হ্যাঁ, কোথায় যাচ্ছ এখন? আমরা দীঘা ট্যুর। দীঘা ট্যুর পায়েল আছে। আজকে আমরা যাবো জেনারেল কোচে। থার্ড এসিতে আপনারা দেখলেন, এবার জেনারেল কোচে যাত্রাটা একটু দেখবেন। টোটাল ভিডিও আগের যে আছে ডিসক্রিপশানে পেয়ে যাবেন, যে পূর্ব এক্সপ্রেসের ভিডিওটা আছে। এখন আমরা দীঘা বেরোবো, তো জেনারেল কোচের কী হচ্ছে না হচ্ছে সব দেখাবো, বা বলতে হবেই। চলো দেখা হচ্ছে। ট্রেন এখন আমাদের ঢুকছে। সাপোর্ট করাই তোমাদের। চলো, জেনারেলের হচ্ছে এই হাল। ভাইদা অভিজ্ঞতা বলো, শেয়ার করো। ফাইল কি বলতে চাইছিস? ওইখানে বুকু একটুখানি জায়গা পেয়েছে, সোনাকে নিয়ে বসেছে প্রচুর ঝামেলার পরে। আর এইখানে সিট ফিটগুলোর ওপরে বসে আছে। এই রীতি জামা খুলে ফেলেছে, মাকে ভিডিও করছি। এই হচ্ছে জেনারেলের অবস্থা, ভিডিও করা মুশকিল হয়ে যাচ্ছে। চলো পরে আবার যদি সব অবস্থা হয় দেখাবো। এই সুমনা ওপরে উঠে পড়ে ঝগড়া করে। বাংলা এটা বিহারে গিয়ে করবে, বাংলা এসে মুখটা দেখছে। এখান থেকে কি বলছিলিস? এই তুই দীঘায় জমি কিনেছিস? কিরে, দীঘায় জমি কিনেছিস? আচ্ছা, জেনারেলে কখনো আসবে না, তাহলে এই পরিস্থিতি হবে। প্রচণ্ড ভিড়। এই হচ্ছে স্টেশন চত্বর দীঘা। একদম এই মাসে একদম আসবেন না, আমি রেকমেন্ড করছি। এই হচ্ছে ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। জেনারেল তো একদমই আসবেন না, রিজার্ভেশন করলে আসবেন, না তো আসবেনই না। চলুন ঘুমে গিয়ে দেখা হচ্ছে। টাইম টেবিল ট্রেনে সবই ঠিক আছে, জেনারেলে প্রচণ্ড এখানে প্রচণ্ড সমস্যা। একদম রিজার্ভেশন অবশ্যই করে আসবে। পেছনের অবস্থা দেখা যায়। দেখলেন স্টেশন চত্বরের অবস্থা।
এই হচ্ছে কি স্টেশন চত্বরের অবস্থা, প্রচুর ভিড়। আর এর মতো এরকম বাচ্চা নিয়ে আসা খুবই মুশকিল। এইখানে বাচ্চারা সব জেনারেল একদমই আসবে না, একদম জেনারেল আসবে না, কারণ ভিড়টা একটু খালি হলে হোটেলে যাবো, দিয়ে আরও অনেক কিছু দেখাবো। দেখা হচ্ছে ভাই। আমাদের হোটেল হলো সৈকত হোটেল রেস্টুরেন্ট। এই হচ্ছে সৈকত হোটেলের রেস্টুরেন্ট, 3 তলা আছে, মোটামুটি ভালো, বেরিয়ে টোটো ফোটো পেয়ে যাবে। আর যাওয়ার পথটা এটা একটা রিসেপশন। আর হোটেল মানে ঘুমের ব্যাপারে কথাবার্তা, সাবুর দিয়ে হাই করছে, গরমে আর কেলো ফুটকা হয়ে গেছে। ভিডিও করছে, ভিডিও সাহেব এসে গেছে। চান করতে যাওয়ার উদ্দেশ্যে বেরোলাম, কিন্তু বেরিয়ে দেখি হোটেল থেকে প্রায় কতক্ষণ লাগছে, 15 মিনিট মতো লাগছে, 15 মিনিট লাগছে, হেঁটে 15 মিনিট লাগছে। তো আমরা এখন টোটো নিয়ে নেবো, গুটকা খেয়ে ফেলে দিই। তো টোটো নিয়ে নেবো, টোটো পাড়ে 10 টাকা করে নিচ্ছে। আমি 50 টাকা ভাড়া গেলাম দুজন। তো টোটো করে গিয়ে আমরা বিচে যাব। তো আমাদের হোটেলের সামনে এখন যাবো, ওখান থেকে সবাইকে ডেকে নেবো, নিয়ে তারপর টোটো করে আমরা বিচে যাবো। বিচে গিয়ে একটু এনজয় হবে সেটা। সমুদ্রে এসে আমরা উপস্থিত হয়েছি, এখানে সবাই ফটো তুলতে রেডি হচ্ছে। প্রচণ্ড ভিড়, একদম প্রচণ্ড ভিড়, একদম বিচের মধ্যে চারিদিকে ঢেউ আসছে এমন, আর কিছু স্পিড বোট অনেকটা দূরে নিয়ে যাচ্ছে। যদি সম্ভব হয় তো আমরা চাপবো। এদিকে অনেক ফটো তোলার জায়গা, এই সাইডটায় আমরা খালি জায়গাটা স্নান করতে যাব, কিন্তু ওই দিকটায় আমরা যাবো স্নান করতে। এখানে অনেকটা ভিড় আছে, এই ভিড়ের জায়গাটা আমরা নামবো না, ক্যামেরা বেরিয়ে পছন্দ নয় আমাদের। জল প্রচণ্ড, তো ক্রমাগতভাবে আগে যাওয়ার চেষ্টা বেশি করবো না, যতটা পারবো যাবো। ওই যে পায়েল ওখানে আছে, ঢেউটা হেভি আসছে। So high I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. কাশ্মীর হওয়ার পর দীঘা এলাম। দীঘা এসে আরও আগের দিকে যাব, ভয়ও লাগে, কিন্তু যেতে ইচ্ছা করে, যেতে একটু হবে। এই দেখুন, এটা আমি পাহাড়ের মধ্যে বলবো আগে কেউ নেই, অনেকে আছে, অনেকে অনেক দূরেও আছে। এই দেখো, দেখছো, এই হচ্ছে সমুদ্রের ঢেউয়ের ব্যাপার। সমুদ্রের ঢেউয়ের ব্যাপারটা বা মুখটা কালো আসলে কিছু ম্যানেজ করে নেবে। দেখলে এমন ঢেউ আসছে, উড়িয়ে দিয়ে সব থেকে এইটা সব থেকে ভয়ানক লাগছে। ভয়টা তোর এই কাশ্মীর ঘোরার পরে দীঘাকে যেমন মনে হচ্ছে, চারিদিকে সব ওয়াও লাগছে। আরো কি ফিলিংস আসছে, এখন সব
ফেলছি, কিছু করার নেই, বালি খুব। একটা ঢেউ আছে। একটা বড় ঢেউ, একটা বড় ঢেউ ছিল। এইটা একটা সেই ঢেউ ছিল, সেই ঢেউ ছিল, সেই ঢেউ ছিল। আরেকটা আসছে, দেখো যেটা বলছিলাম, আরেকটা বড় ঢেউ। ওখানে ওখানে আটকে পড়েছে।